প্রেমিকার বুকের স্তন খুবলে খেয়েছো তুমি, তার পিঠে নখের দাগ বসিয়েছ, সেখানে তুমি কেবলই দেখেছ তার কামুকতা আর লক লক করা নেশা। অথচ তার অন্তর্বাসার নিচে শুধু স্তন না, হৃৎপিণ্ড থাকে, তার খোঁজ নাওনি কখনো তুমি, তার বুকে কখনো কান পেতে শোনোনি প্রতি মিনিটে 72 বার হৃৎপিণ্ড কি বলে, শুধু দেখেছো তার উন্মুক্ত বুকের স্তন, তার চুলের মুঠি ধরে প্রহার করেছো প্রতি রাতে যখন সবাই ঘুমিয়ে যায়। অথচ কখনো তার চুলে নাক ডুবিয়ে বলনি চুলে শ্যাম্পুর বদলে কি অ্যালকোহল মাখো, এত নেশা ভরা ঘ্রাণ কেন তোমার চুলে। প্রতি রাতে সঙ্গমে তাকে নিজের যৌনদাসী করে চিৎকার শুনেছ, অথচ জানতে চাওনি প্রতি মাসে পিরিয়ডের সময় সে কেমন আছে। তার শরীর মোটা বলে হাতির বাচ্চা বলে গালি দিয়েছ, শরীরের মেদ কমানোর জন্য তাকে চাপ দিচ্ছ, না হলে তোমাকে সবাই বলবে কিরে এমন একটা মোটা বউ বিয়ে করেছিস কেন। অথচ তুমি জানতে চাওনি এ মোটা মেয়ে প্রতিদিন তোমার প্রতীক্ষার প্রহর গুনে আয়নার সামনে দাঁড়িয়ে তোমার জন্য নিজেকে তৈরি করে প্রতি রাতে। কখন আবিষ্কার করনি তার শরীরের কয়টা তিল আছে, শুধু খেতে বসলে প্লেটে কয়টা চুল পড়লো সেটা দেখো। তুমি বাড়ি থেকে বেরোলে এ মানুষটা সারাদিন চিন্তাই থাকে, তুমি পৌঁছেছো কি না, সারাদিন ঠিক করে খেয়েছো কি না, তোমার পরিবারের জন্য সারাদিন সব কিছু করে, অথচ তুমি ক্লান্ত হয়ে এসে বলো কি কি বালটা করেছিলে সারাদিন। তুমি একটু রেগে গেলেই খান কি বলে গালি দাও, যখন অভিমান একটু কান্না করে তুমি তখন বলো প্যান প্যানানি বন্ধ করো, অথচ তার চোখে কখনো মুগ্ধতা দেখোনি, কখনো বলোনি তোমার চোখে কাজল দিলে তোমাকে দেবী দেবী লাগে। তুমি শুধু পরনের কাপড় খুলতে শিখেছো, কখনো শাড়ি পরিয়ে দাওনি, কখনো বলোনি শাড়ি পরলে তোমাকে মায়াবতী লাগে। নেশা কামুকতা ছাড়াও মানুষের যে অনেক কিছু চাওয়ার আছে তা তুমি বোঝোনি। মনে রেখো এসব ফুরিয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, কালকে থাকবে না, কিন্তু প্রিয় মানুষের জন্য তোমার চোখে যে প্রেম, যে ভালোবাসা, তা যুগের পর যুগ ধরে পেতে থাকবে তুমি।